আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমার কাছে একটা পার্সেল আসছে গাইবান্ধা থেকে। এক ভাই পাঠাইছে পিছনের সাসপেনশন। তো এই সাসপেনশন গুলা হচ্ছে ডিসকভার বাইকের। তো সাসপেনশন গুলা খুলে দেখি যে আসলে অবস্থাটা কেমন। তো সাসপেনশন গুলো মূলত রিপেয়ারিং এর জন্য পাঠাইছে আমার কাছে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাইবান্ধা থেকে আসছে। তো প্যাকেট খুলতেছি, খোলার পরে দেখবো যে সাসপেনশন গুলোর অবস্থা কেমন। তো এখানে কিন্তু দুইটা সাসপেনশনেরই অয়েল লিকেজ করছে। দুইটারই সমস্যা, সে কারণে দুইটাই পাঠাইছে। তো আমরা হচ্ছে এখন সাসপেনশন গুলা খুলে রিপেয়ারিং করে দিব। তো আপনাদেরকেও দেখাবো যে আমরা কিভাবে কাজগুলো করে থাকি। তো দেখুন দুইটা কিন্তু সমস্যা, সেই জন্য দুইটাই পাঠিয়ে দিছে। তো এখন হচ্ছিল আমরা দুইটা সাসপেনশনই খুলে নিব, স্প্রিং গুলো আলাদা করে নিব। আর ভিডিওটা এরকম টেনে দেওয়ার কারণ অনেক লম্বা হয়ে যায়, সে কারণে এরকম টেনে টেনে দেওয়া আছে এবং আমি পরে ভয়েস দিয়ে দিছি। নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, প্রায় 25 থেকে 30 মিনিট হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য এরকম করে দেওয়া আছে। তো দুইটা সাসপেনশনই খুলে নিব, নেওয়ার পরে এখান থেকে লকগুলো খুলে দিব, দেওয়ার পরে ভিতর থেকে সব বের করে দেখবো যে ভিতরে কন্ডিশন কেমন। তো দেখতে পাচ্ছেন সাসপেনশন গুলো কিন্তু খোলা হচ্ছে। দেখুন একদম অয়েল লিকেজ করে অবস্থা খারাপ, কম্প্রেসার একদমই নাই। তো দুইটা সাসপেনশনই কিন্তু আমি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন স্প্রিং গুলো আলাদা হয়েছে। এই সাসপেনশন দুইটা, কম্প্রেসার কিন্তু নাই। তো এটাতে আমরা হচ্ছে এখন লক গুলো খুলে দিব, দেওয়ার পরে ভিতরটা খুলে দেখবো। গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে লক গুলো কেটে দিব, দেওয়ার পরে আবার লেদ মেশিনে এটা গ্রুপ করে দিতে হবে আমাদের, দিয়ে আবার যেরকম ছিল এরকম রিপিট করে দিতে হবে। তো একটা খোলা হয়েছে, এখন কিন্তু আরেকটা খোলা লাগবে। দেখতে পাচ্ছেন একটা খোলা হয়েছে, এখন আরেকটা খুলবো। আর সাসপেনশনের যে অংশগুলো কালো কালো দেখছেন, এখানে হয়তো স্প্রিং এ কখনো স্প্রে কালার কালো কালার করেছিল, সেটা ভিতরে চলে আসছে। তো এটা যখন তেল দিয়ে ওয়াশ করবো তখন কিন্তু এটা কালোটা উঠে যাবে, একদম চকচকে হয়ে যাবে। তো এখন হচ্ছিল আমরা এগুলা বের করব ভিতর থেকে, ব্যারেলটা বের করে দেখবো যে ভিতরে পিস্টন ওগুলোর অবস্থা কেমন। তো দেখুন এটা কিন্তু খোলা হয়েছে, দুইটা খোলা হয়ে গেছে। এটা হচ্ছে সিলিন্ডার, সিলিন্ডার যে বুশ বুশ ভালো আছে। তো এখন হচ্ছিল আমরা এগুলা সুন্দর করে রিপেয়ারিং এর যে কাজগুলো থাকে সেগুলো করব। তো প্রথমে উপরের বড় সিলিন্ডারটা খুলে নিচ্ছে, এটার যে লকটা আমরা কেটে দিলাম সেই লকের গ্রুপটা কিন্তু আবার লেদ মেশিনে করতে হবে। তো সেজন্য এটা লেদ মেশিনের সাথে বাঁধা দিলাম। এখন হচ্ছে মুখটা ফেসটা সমান করে দিব, দেওয়ার পরে আবার গ্রুপটা করে দিব। গ্রুপটা কিন্তু আবার আমাদেরকে তৈরি করে দিতে হবে লেদ মেশিনে। তো দুইটারই ব্যারেলে আমরা হচ্ছে গ্রুপ তৈরি করে দিব, যাতে যখন আমরা রিপিট করবো রিপিটটা যেন সুন্দরভাবে হয় এবং এখান থেকে যেন লিক করতে না পারে, সেজন্য গ্রুপটা করে নিচ্ছি দেখুন। তো এটা করা হলে আর একটা করব। তো এটা কিন্তু কমপ্লিট হয়েছে। এখন অপরটা যেটা আছে আরেকটা সেটা করব। এই যেটা আরেকটা, এটা করতেছি এখন। তো আমাদের কিন্তু গ্রুপের কাজ শেষ, এখন হচ্ছিল এগুলা সিলিন্ডার গুলা তো কিন্তু কাজ করা লাগে, সেই কাজটা আমি দেখালাম না। এখন হচ্ছিল উপরের পিস্টনটা খুলে নেব, নেওয়ার পরে সমস্ত জিনিসগুলো ক্লিন করব, ক্লিন করার পরে সেটিং করে দিব। এবং এই সাসপেনশন গুলোতে অরিজিনাল যেরকম কম্প্রেসারের মাধ্যমে হাওয়া দেওয়া থাকে সেরকম হাওয়া দিয়ে দিব, একদম অরিজিনাল যেরকম থাকে ঠিক সেরকমই আপনার হচ্ছে ইয়ার দিয়ে দিব বা বাতাস দিয়ে দিব, তাহলে নতুনের মতো পারফরমেন্স দিবে, একদম নতুন যেরকম আপনার সাসপেনশন থাকে ঠিক সেরকমই হবে। আর যদি ইয়ার আমরা না দিয়ে দেই তাহলে কিন্তু সাসপেনশনের পারফরমেন্সটা একটু কম থাকে। আর আমাদের দেখতে পাচ্ছেন রডটা, এই রড যদি ব্যারেলটা যদি খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু রিপেয়ারিং করা এটা ঝামেলা, সম্ভব না। তখন আমাদের অন্য সাসপেনশন থেকে আমরা রডগুলো দিয়ে দেই, তাতে একটু খরচা বেশি পড়ে যায়। তো এটাতে রডগুলো ভালো ছিল, আমরা হচ্ছে ওই ব্যারেলগুলো দিয়ে দিব। এখন হচ্ছে এটা সেটিং করতেছি, দেখুন কিভাবে সেটিং করতে হবে।
তো এটাতে কিন্তু দুইটা সিলিন্ডারে কাজ করতে হয়, বড়টা যেটা পেঁয়াজ দিচ্ছি এটাতে গ্রুপটা করতে হবে এবং ছোট সিলিন্ডারটা একটু শর্ট করে দিতে হবে, না হলে আমাদের ওয়েল সিলটা ঠিক মতো বসবে না। এবং এখানে যে আমরা অয়েলগুলো দিব সেই অয়েলগুলো কিন্তু হাইড্রোলিক অয়েল, এটা কিন্তু সাসপেনশনের যে অয়েল আমরা সাধারণ অয়েল ব্যবহার করি সেই অয়েলগুলো না, এগুলা কিন্তু হাইড্রোলিক অয়েল। আমাদের যে হাইড্রোলিক গাড়িতে যে হাইড্রোলিক অয়েল ব্যবহার করা হয় স্কুবিটারে বা অন্যান্য জিনিসে, সেই অয়েলগুলো এখানে দেওয়া থাকবে, বা জ্যাকে বিভিন্ন গাড়ির জ্যাকে যে অয়েলগুলো থাকে সেই অয়েলগুলো এখানে দিতে হয়, হাইড্রোলিক অয়েল। তো দেখুন এই ব্যারেলটা কিন্তু ঠিক আছে, তো ব্যারেলের সমস্যা থাকলে কিন্তু রিপেয়ারিং করা ঝামেলা, তখন আমাদের অন্য সাসপেনশন থেকে ব্যারেলগুলো দেওয়া লাগে। এবং বুশের সমস্যা থাকলে বুশগুলো আমাদেরকে লেদে তৈরি করে দিতে হয়। দেখতে পাচ্ছেন পরপর জিনিসগুলো আমি দিচ্ছি, প্রথমে ওয়েল সেলটা দিছি, তারপরে বুশ দিয়ে দিলাম। এখন হচ্ছে উপরে পিস্টনটা দিয়ে দেবো, এবং পিস্টনের চাকিগুলো উল্টাপাল্টা করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু কম্প্রেসার নিবে না। যেরকম চাকিগুলো থাকে একটা কাটা পাতি এবং প্লেন পাতিগুলো ঠিক সেরকমই দিয়ে দিতে হবে, এবং উপরে নাটটা সুন্দর করে টাইট দিতে হবে। নাট কিন্তু লুজ রাখা যাবে না, একদম ফুল টাইট দিয়ে দিতে হবে। তো এটা কমপ্লিট। আর এই যে রাবার বুশটা দেখতেছেন, এই বুশটা কিন্তু ছিল না, এই বুশটা হচ্ছে আমরা পরে দিয়ে দিয়েছি। এখন অপর যে পিস্টনটা আছে সেই পিস্টনটা সেটিং করব এটার মতো করে। তো দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু সেটিং কমপ্লিট, এখন হচ্ছিল আমরা অয়েল দিয়ে এটা ফিটিং করে দেব। তো এখানে সিলিন্ডারটা দিয়ে দিলাম, এখন হচ্ছিল এটাতে হাইড্রোলিক অয়েল দিয়ে দিব। এটা হচ্ছে হাইড্রোলিক অয়েল, তো মোবিলের ক্যান দেখে আবার কেউ মোবিল ভাববে না, এটা কিন্তু হাইড্রোলিক অয়েল। হাইড্রোলিক অয়েল দিয়ে দিলাম, এখন হচ্ছিল এই ব্যারেলটা সেটিং করে দিব। বুশ এবং অয়েল সিল একসঙ্গে ঢুকাতে হবে, দেওয়ার পরে এটা আবার যেরকম রিপিট করা ছিল সে ঠিক সেরকম করে রিপিট করে দিতে হবে। দেওয়ার পরে এটাতে আমরা এয়ার বা বাতাস দিয়ে দিব, দেখবেন যে বাতাস কিভাবে দিতে হয় সেটাও আমি এই ভিডিওটাতেই দেখাবো। বাতাস না দিলে কিন্তু সকালের পারফরমেন্স 100% হবে না, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এটাতে এয়ার দিয়ে দিতে হবে। ওয়েল সেল বুশ সমস্ত কিছু ভালোভাবে ঢুকলে আমাদের মুখ মাথাটা আবার হচ্ছে যে রিপিটটা কাটছিলাম সেই রিপিটটা আবার করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত কিছু কিন্তু সেটিং হয়েছে, এখন হচ্ছে আবার রিপিটটা করে দিচ্ছি। রিপিটটা কিন্তু সুন্দরভাবে মানে চারো সাইডে অ্যাকুরেট ভাবে করে দিতে হবে, বাঁকা টারা করা যাবে না, সেক্ষেত্রে ওয়েল সেলটা বাঁকা হয়ে ঢুকলে কিন্তু অয়েল লিকেজ করবে। তো একটা কিন্তু কমপ্লিট, এখন হচ্ছিল আমরা আর একটা কমপ্লিট করবো। তো দেখুন এটাতে কিন্তু কম্প্রেসারটা ধরে গেছে, এখন আর একটা কমপ্লিট করে দিব। এটাতেও সেম প্রসেসে অয়েল দিয়ে দিব এবং পিস্টন ব্যারেল সহ ভিতরে প্রবেশ করার দিয়ে মুখটা রিপিট করে দিব, তাহলে কিন্তু হয়ে যাবে। এরপরে আমরা হচ্ছে এটাতে এয়ার বা বাতাস দিয়ে দিব। দেখতে পাচ্ছেন রিপিট করা হচ্ছে, দেখুন এটাতে কিন্তু কম্প্রেসার ধরে গেছে। আমরা যখন হাওয়াটা দিয়ে দিব তখন আরো সকালের পারফরমেন্সটা 100 হয়ে যাবে। তো দুইটা কমপ্লিট, এখন হচ্ছিল আমরা এটাতে ইয়ার দিয়ে দিব। দেখতে পাচ্ছেন হাওয়া দিলে কিন্তু এটা এমনি এমনি উপরের দিকে উঠে যাবে, আর এখন কিন্তু উঠতেছে না। দেখুন যখন আমরা হাওয়া দিয়ে দিব তখন এটা এমনি থেকেই উপরের দিকে উঠে যাবে। দেখুন নিচ পাশে ডাবে দিলাম, এমনি এমনি উঠবে। তো এই দুটাতে কিন্তু ইয়ার দেওয়া হয়েছে, দেখুন নিচ পাশে ডাবে দিলাম, উপরের দিকে এমনি এমনি বের হয়ে যাবে। তো এখন হচ্ছিল এটা স্প্রিং গুলা দিয়ে লকটা করে দিব, তাহলে কিন্তু আর আমাদের সকালের কাজটা শেষ। তারপর আমি আপনাদেরকে খেলে দেখাচ্ছি যে কি রকম খেলতেছে। তো যে প্রসেসে খুলছি সেই প্রসেসে এটা ফিটিং করে দিব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং চ্যানেলে নতুন দর্শক আসলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো একটা কিন্তু লাগানো কমপ্লিট, এখন হচ্ছিল আমরা আর একটা লাগিয়ে দিব, দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সকারটা কিরকম খেলতেছে। এটা কিন্তু একদম নতুন যেরকম ছিল সেরকমই হয়ে যাবে, নতুন যেরকম খেলতো আগে সেরকমই খেলবে, এখন আর উপরের দিকে ঝটকা দিবে না, মানে কোনো সমস্যা হবে না। ভাঙাচোরা রাস্তাতে গেলে পিছন থেকে যে শব্দ করতো সে শব্দটাও আর করবে না। আবার কারো কারো বাইকের দেখা যায় যে উপরের দিকে ঝাড়ি দেয়, সে ঝাড়িটাও আর দিবে না। দেখুন আমাদের কাজ কিন্তু কমপ্লিট।
দেখুন একদম 100 100 আছে। দুইটাই একই সেম প্রসেসে কাজ করছি, দুইটা একই রকম আছে।